লিবিয়ার পূর্বাঞ্চলে ঘূর্ণিঝড় ড্যানিয়েলের প্রভাবে বন্যায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৫,৩০০ জনে। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে দেশটির পূর্বাঞ্চলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখনও নিখোঁজ প্রায় ১০,০০০ মানুষ। সাগরে বিলীন হয়ে গেছে দেরনা শহরের ১/৪। উদ্ধার হওয়া মরদেহগুলো গণকবরে দাফন করা হচ্ছে। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মরুভূমির দেশ লিবিয়া। ক্রমেই বাড়ছে প্রাণহানির সংখ্যা। বন্যার পানির তীব্র স্রোতে সাগরে ভেসে যাওয়া মরদেহ উদ্ধারে হিমশিম খাচ্ছে জরুরি কর্মীরা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল দেরনা। ঘূর্ণিঝড়ের প্রভাবে দুটি বাঁধ ভেঙে শহরটির ১/৪ সাগরে বিলীন হয়ে গেছে। ভেঙে পড়েছে অনেক ভবন। লিবিয়ার অ্যাম্বুলেন্স পরিষেবার মুখপাত্র উসামা আলী জানান, হাসপাতালগুলো রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। মর্গগুলো মরদেহে পূর্ণ বলেও জানান তিনি। এটি একটি বিপর্যয়, সত্যি এক দুঃখজনক পরিস্থিতি। এমন পরিস্থিতির সম্মুখীন এর আগে হয়নি। বন্ধু রাষ্ট্রগুলোর কাছ থেকে সংহতি ও সমবেদনার অসংখ্য বার্তা পেয়েছি। দেশের অভ্যন্তরে যেসব খাবার ও ওষুধ মজুদ রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্তদের মাঝে সরবরাহের নির্দেশ দিয়েছে সরকার। আমাদের যা প্রয়োজন তা হলো উদ্ধার অভিযান পরিচালনায় প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বিশেষজ্ঞ দল। এরই মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সহায়তা পাঠিয়েছে মিশর। এছাড়া যুক্তরাষ্ট্র, জার্মানি, ইরান, কাতার ও তুরস্ক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে। মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে লিবিয়া ও মরক্কোর জনগণের প্রতি সমবেদনা প্রকাশ করা হয়। এ সময় বন্যা ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য পালন করা হয় ১ মিনিটের নীরবতা। লিবিয়ার রাজনৈতিক পরিস্থিতির কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার প্রচেষ্টা। দেশটির এক পক্ষ পূর্ব দিকে, অন্য পক্ষ পশ্চিম দিকের অঞ্চলগুলো শাসন করছে। রোববার লিবিয়ার পূর্ব উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় ড্যানিয়েল। এ সময় ভারী বৃষ্টিতে দেশটির পূর্বাঞ্চলে দেখা দেয় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। জোবায়ের হুসাইন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।